सुने हैं कि ये गायत्री मंदिर जो है सिर्फ पूजा या
पूजा करना तो ऑब्वियसली इसका एक महान उद्देश्य है, लेकिन इसके अलावा भी कुछ सेवा मूलक काम भी ये करते हैं, तो क्या आप मुझे डिटेल्स में बता सकते हैं कि किस टाइप का सेवा आप लोग करते हैं? जैसे 2019 में जब अगस्त में मंदिर स्थापना हुई प्राण प्रतिष्ठा, उसके बाद में जस्ट कुछ दिनों बाद में कोरोना आया। कोरोना में आप देखिए गवर्नमेंट हॉस्पिटल के डॉक्टर्स एंड नर्स ये दोनों हमारे यहाँ रिजिडेंट, उनका व्यवस्था बनाई हमने, खाने की व्यवस्था बनाई। इसके अलावा जितने भी कोरोना पेशेंट्स थे ऑल ओवर कलकत्ता में, जिन्होंने हमको मैंने मांग हमसे डिमांड की कि मेरे को खाना चाहिए या आपको असुविधा है, तो हमने उन सबके परिवार को उनको खाना पहुँचाया और ऑल ओवर कलकत्ता में उधर आप समझिए सरकार से लेकर इधर 12 साल तक यहाँ भी हम लोगों ने खाना मांगा, हमने खाना भाई बार पहुँचाया। और उसके बाद में ऑक्सीजन कंसनट्रेटर की मशीनें लोगों को लगते हैं ऑक्सीजन के समय में, और वैक्सीनेशन कैंप भी लगाए। और उसके बाद में हम लोग अभी यहाँ पे जो रेगुलर सेवामूलक काम जो हो रहा है, दीप यज्ञ दीपिक में से संस्कार करा रहे हैं, जितने भी संस्कार भाई सब ने बताए वो सारे संस्कार या फ्री ऑफ कॉस्ट होते हैं, तो अपनी श्रद्धा से कोई देव अलग बात। इसके अलावा हम लोग यहाँ पे कंप्यूटर क्लास बच्चों के लिए चला रहे हैं, और यहाँ पे हमारा महिलाओं के लिए स्वावलंबन के लिए कुछ चीज़ सिखाई जाती है। इसके अलावा हम लोग यहाँ पे मैंने साहित्य स्टॉल के माध्यम से लोगों की जो आयुर्वेदिक दवाइयाँ हैं वो सब दे रहे हैं। ओपीडी सेवा है, एलोपैथिक डॉक्टर बैठते हैं, होम्योपैथिक डॉक्टर बैठते हैं, आँख के डॉक्टर बैठते हैं, ये हमारा मेडिकल चल रहा है। इसके अलावा हम लोग समय समय पर यहाँ पर मेडिकल कैंप्स लगा रहे हैं, ब्लड डोनेशन कैंप लगा रहे हैं। तो और प्लस अनायण भोग जो गरीब लोगों को कभी कभी खिलाना की व्यवस्था बनते हैं, बच्चों के लिए कपड़ा भी उन्होंने इंस्टीट्यूट किया यहाँ पे गारमेंट्स जो छोटे छोटे बच्चों को हम लोग निःशुल्क कपड़ा भी, ये सारी सेवाएं हम लोग अलग से करते रहते हैं समय समय। और इस बार पहला बार हम लोग दुर्गा पूजा भी बढ़ा रहे हैं, उससे भी बहुत सारे सेवा मूलक कार्य हम लोग करने का प्लानिंग कर रहे हैं। अच्छा, दुर्गा पूजा से रिलेटेड सेवा मूलक काम क्या करना चाहते हैं आप? मुख्यतः उसमें हमारा सबसे इच्छा था है कि नारायण भोग करें हम लोग डेली, जो है 500,000 आदमियों का इच्छा है कि हम लोग प्रसाद दें, माने उसको हम लोग प्रसाद देते हैं जबकि मंदिर से देते हैं, इसलिए अन्यथा वही है कि हम लोग जो अपना अमृताशन जिसको खिचड़ी बोलते हैं वो हम लोग डेली यहाँ पे 5 दिन 6 दिन जो है लोगों को खिलाना चाहते हैं। और इसके अलावा किसी को जैसे अभी हम लोग का नया प्रोग्राम हो रहा है कला मंदिर के पास में, जहाँ पे हम करीब 100-150 बच्चों को कॉपी पेंसिल पेन फ्री ऑफ कॉस्ट दे रहे हैं, जो बाल संस्कार सारा चल रही है उसके द्वारा। तो ये सेवा करना सप्ताह में 2 दिन उनका रहता है क्लासेस, तो महीने में 8 क्लासेस हो गई। और डॉक्टर्स जो आँख के डॉक्टर थे उनके लिए 30 रुपये हम लोग फीस लेते हैं, और 30 रुपये में उनको ग्लास में चश्मा देते हैं, और ऑपरेशन भी किसी का होता है तो फ्री ऑफ कॉस्ट कम्प्लीटली कराते हैं। और इसके अलावा जो ओपीडी माने हमारे ओपीडी में एलोपैथिक नॉन डॉक्टर हैं उनके भी 30 रुपये पर पेशेंट कॉस्ट है, हम लोग दवाई फ्री देते हैं, मेडिसिन सारा फ्री देते हैं, देखना और मेडिसिन सब फ्री। এটা তো সত্যি কারণে খুব আশ্চর্য ব্যাপার যে এখনকার সময় এরকম ভাবে কোথাও 30 টাকায় চোখের ডক্টর, তারপর 30 টাকায় অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি ডক্টর, 50 টাকায় কম্পিউটার ক্লাস, এগুলো তো ইমাজিনেশনের বাইরে। এই প্রশ্ন আপনাকে, এই যে শুরুতে আমি বললাম যে এটা কলকাতার প্রথম এবং একমাত্র গায়ত্রী মন্দির, তো এই গায়ত্রী মন্দির এখানে কবে স্থাপন করা হচ্ছে, কোন ইয়ে? এটা গায়ত্রী মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে 3rd of August 2019, আর তারপরেই মানে এখানে নানান রকম অ্যাক্টিভিটিগুলো আরম্ভ হয়েছে, যেমন এখানে প্রত্যেক রবিবার এখানে যজ্ঞ করা হয়, আর এইখানে আমাদের নানান রকম যত আমাদের সংস্কার পরম্পরা যেটা আমাদের ঋষিদের দ্বারা স্থাপিত ছিল, যে জীবনের প্রত্যেক একটা ইম্পর্টেন্ট টার্নিং পয়েন্টে একটা সংস্কার করার পরম্পরা ছিল, যাতে যেমন আমাদের নামকরণ সংস্কার আছে, অন্নপ্রাশন সংস্কার আছে, পৈতের সংস্কার আছে, তারপরে বিবাহের সংস্কার আছে, সমস্ত ধরনের সংস্কার এই জায়গায় নিঃশুল্ক করার আমাদের ব্যবস্থা করা আছে। যে কোনো লোক যে কোনো সময় এসে কথা আগে থেকে একদিন আগে কথা বলে আমাদের এখানে তার পুরো ব্যবস্থা করা আছে, আর সমস্ত ব্যবস্থা নিঃশুল্ক আছে, এই ব্যবস্থার জন্যে কাউকে কিছু দিতে হয় না। আর যত যেটা আপনি জিজ্ঞেস করলেন যে এইটা এখানে স্থাপনার বিষয়ে, তো এইটা এই শৃঙ্খলার মধ্যে অনেক জায়গায় পুরো দেশেই গায়ত্রী মন্দির আপনারা দেখতে পারবেন, এর হেডকোয়ার্টার হচ্ছে শান্তিকুঞ্জ হরিদ্বার, যেখানে শ্রীরাম শর্মা আচার্য যিনি এই পুরো গায়ত্রী পরিবারের সংস্থাপক ছিলেন, উনি শান্তিকুঞ্জ হরিদ্বারে নিজের
জীবনের শেষ চরণ ওখানে ব্যতীত করেছিলেন। আর উনার প্রেরণা থেকে পুরো দেশে 2400 জাদা স্থানে এই শক্তিপীঠগুলো স্থাপনা হয়েছিল, যেখানে আমাদের পুরো ঋষি পরম্পরা আর আমাদের যা সংস্কার পরম্পরা ছিল তাকে পুনর্জীবন করার জন্য। আর আজকে তো উনি 1990 সালে দেহ ত্যাগ করেছেন, আর তারপরে বিস্তার হয়ে আজকে 5000 থেকে বেশি জায়গায় পুরো দেশে গায়ত্রী পরিবারের স্থাপনা আছে, যেখানে নানা ধরনের সামাজিক ওয়েলফেয়ারের কাজগুলো চলে। আর আমাদের যত বৈদিক সংস্কৃতি আর সনাতন ধর্মের যত স্বস্থ পরম্পরাগুলো ছিল, যেগুলো ভালো জিনিসগুলো ছিল, তাকে সমাজের মধ্যে আবার স্থাপিত করার জন্যে একটা পুরো চেষ্টা করা হচ্ছে। আর শ্রীরাম শর্মা আচার্যের বিষয়ে আমি আপনাকে বলতে চাই যে এক শরীর থেকে উনি গায়ত্রীর 24 মহাপুরুষচরণ পুরো করেছিলেন, যে যাতে এক বছরে 24 লাখ বার গায়ত্রী মন্ত্র জপ করতে হয়, যেটা একদিনে অন্তত 6.5 ঘন্টা জপ করলে হয়। আর 24 বছর উনি এই সাধনাটা করেছিলেন, আর যেই পিরিয়ডে উনি এই সাধনাটা করেছিলেন সেই সময় উনি খাবার জন্যে শুধু জপ আর মানে ঘোল, যে এই দুটো জিনিস দিয়েই উনি শুধু খেতেন, নাই নুন নাই চিনি। মানে 24 বছর যখন এই জপটা চলেছিল তখন ওনার অত বড় তপস্যাও তার সঙ্গে চলেছিল। আর যেটা জ যে উনি খেতেন ওই জটাও ডাইরেক্ট জ না, ওইটাই রাত্রি গায়েকে গরুকে ওই জগুলো খাইয়ে, সকালে যখন গোবরের মধ্যে ওই জগুলো আসতো তখন ওইগুলোকে বাছাই করে ওইগুলোকে ধুয়ে তার রুটি তৈরি করে 24 বছর উনি খেয়েছেন ঘোলের সঙ্গে। মানে অত কঠিন তপস্যা আর অত বড় সাধনা করার পরে উনি গায়ত্রীর একজন সিদ্ধ সাধক হলেন। আর স্কুল না গিয়েও উনি 4টি বেদ, 18টি পুরাণ, 108 উপনিষদের সংস্কৃত থেকে হিন্দি ভাষাতে ভাষ্য করলেন, যে ধর্মতন্ত্র নিয়ে আমাদের ঋষিরা আসলে আমাদেরকে কী বোঝাতে চাইছিল। আর এই ব্যাখ্যা করার জন্য সমস্ত বেদ আর উপনিষদ যেইগুলো পৃষ্ঠ আছে তার ব্যাখ্যা করার জন্যে 3200 বই লিখেছেন উনি নিজের জীবনকালে। তার মধ্যে আমরা 120 বই মতন এখন পর্যন্ত বাংলাতে তার ভাষ্য করতে পেয়েছি, আর আমাদের চেষ্টা আছে আমরা যত বেশি বইগুলোকে ভাষ্য করে লোকের কাছে পৌঁছে দিতে পারি। আপনার নাম? মেরা নাম, আমার নাম রঞ্জিতা জয়সওয়াল। আমি 32 নম্বর মনোমিত্র লেন থেকে অনেকদিন দিয়ে জুড়ে আছি। আর সব থেকে আনন্দ ব্যাপারটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম এখানে দুর্গা পুজো উৎসবটা খুব ধুমধাম করে ভালো করে জানা হচ্ছে। আচ্ছা, এই দুর্গা পুজো উৎসবটা আমি শুনলাম এখানে যে আপনারা প্রথমবার করছেন আর খুব ধুমধাম করে, তো এটা কীভাবে করছেন? এটা কি নবরাত্রি যেরকমভাবে হয় ওরকম হিসেবে করছেন, নাকি বাঙালিদের মধ্যে যেরকমভাবে একচালা দুর্গা হয় মহিষাসুরমর্দিনী ওরকমভাবে হচ্ছে? আমরা এই বাঙালিদের প্রথমেই করছি, যেরকম একচালের দুর্গা পুজো হয় যার মধ্যে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী আর দুর্গা মহিষাসুরমর্দিনী, সেরকমই আমরা এখানেও দুর্গা পুজো উৎসবটা করছি। মেরা নেক্সট কোয়েশ্চন হ্যাঁ আপসে কি ইয়ে যে দুর্গা পূজা কে লিয়ে তো পুরোহিত জো হ্যাঁ ও কহাঁ সে আ রহে হো, ক্যা বেঙ্গলি পুরোহিত হ্যায় ইয়া ও নন বেঙ্গলি হ্যায়? না না না, উনি বাঙালি পুরোহিত। আমাদের যে রামকৃষ্ণ পরমহংস সেখানে জন্ম নিয়েছেন কামারপুকুর, ওখান থেকেই আমাদের এই বাঙালি যে পুরোহিত উনি আসছেন, উনি আমাদের এখানে পুজোতে থাকবেন, পুজো করবেন আর ভোগ প্রসাদ সব কিছু ব্যবস্থাটা উনিই করবেন। আচ্ছা, ওখান থেকেই আনা হচ্ছে? হ্যাঁ, ওখান থেকেই আনা হচ্ছে। আর ভোগ ওখান থেকেই অ্যারেঞ্জ হচ্ছে? হ্যাঁ, সব কিছু ওখান থেকেই হচ্ছে, মানে ফুল টোটালি বাঙালি থেকে আমরা এগুলো আরম্ভ করছি, তো সব কিছু ওনারই পক্ষে মতনই হবে। নেক্সট কোয়েশ্চনে আছে কি বেঙ্গলি যে দুর্গা পূজা হ্যাঁ উসকা এক বহুত ইম্পর্টেন্ট পার্ট হ্যায় ঢাক, আর ঢাকি জো বাজাতে হ্যায়, তো ইয়াঁ জো গায়ত্রী মন্দির মে জো পূজা হো রাহা হ্যায় তো উসমে ক্যা ইয়ে ঢাকি ইনক্লুডেড হ্যায়, ইয়া ক্যুঁকি আপ লোগোঁকো উতনা বেঙ্গলি কালচার মে উতনা মতলব আপকো সমঝ নেই হ্যায় তো ঢাকি কে বারে মে কোই অ্যারেঞ্জমেন্ট নেই রাখে? नहीं नहीं नहीं, हम लोग ढाकी का ऑर्डर भी दे दिए पर्सनली, वो उनको बजाने के लिए कामन कपूर से 2 आदमी आएंगे। जैसे बंगाली रिचुअल्स में ढाकी पूजा के टाइम बजता है, हम लोग के यहाँ पे भी वही सब फॉलो होगा। जस्ट एक हम बोलना चाहते हैं आपको कि ढाक बजता है और ढाकी आते हैं। ओ अच्छा था। अच्छा, वही ढाकी मतलब ढाकी ढाकी बजाने आएंगे और ढाक बजेगा, तो ढाक क्या आप लोग खरीद कर लाए हैं यहाँ? हाँ, हम लोग खरीद के लाए हैं। এক্ষুনি আপনার থেকে আমরা জানলাম যে উনি 3200 বই লিখেছিলেন। এবার 3200 বই লেখা কিন্তু একটা খুব ইজি কাজ নয়। এবার এই 3000
আচ্ছা তুষার ভাই আমাদের একটু বলতে পারবেন যে উনি কিসের উপর লিখেছিলেন, তার বিষয় কি ছিল? जैसे कि मैंने आपको बताया कि उन्होंने वेद पुराण और उपनिषद इन सब में हमारे जो क्लिष्ट संस्कृत के श्लोक थे उनका हिंदी में भाष्य बनाया, फिर भी जो बातें समझ में नहीं आ सकती थी उनकी व्याख्या के रूप में ही ये 3200 किताबें लिखी गई हैं। अगर मैं आपको किताबों की बात करूँ तो ये किस तरीके से काम करती है हमारे जीवन में, ये बहुत महत्वपूर्ण है। अभी हम लोग कोरोना के काल से गुजरे जिसमें कि हम लोगों को सबको वैक्सीन दिया गया कि अब कोरोना वायरस हमारा कुछ नहीं बिगाड़ सकता है, इसी तरीके से इन किताबों में जो श्रेष्ठ विचार है वो एक तरीके से हमारा वैक्सीनेशन है। इस संसार में घूमते समय हम लोग तरह तरह के विरोधी विचारों को भी ग्रहण करते हैं, लेकिन जब आप अच्छी पुस्तकें अच्छे मार्गदर्शन को अगर आप लगातार पढ़ते रहेंगे तो वो पुस्तकें आपका इतना अच्छा मार्गदर्शन करेंगी कि जीवन की दौड़ में जब आप तरह तरह के खराब विचारों के संगत में जाते हैं तो वो आपके जीवन में प्रभाव विस्तार नहीं कर सकेंगे। ये इन किताबों की खासियत है। आप ये 3200 किताब हमारे बिल्कुल जीवन से जुड़े हुए विषयों की ही किताबें हैं, प्लस हमारे ये आध्यात्मिक विश्वास को और विकसित करती हैं। जैसे कि ईश्वर की व्यवस्था जो हमको दिखाई तो नहीं देती, जो अच्छे काम कर रहे हैं उनके जीवन में कष्ट आ रहे हैं और जो खराब काम कर रहे हैं उनके जीवन में सुख है, तो ईश्वर और उसकी व्यवस्था दिखाई तो नहीं देती, लेकिन उनकी लिखी हुई एक किताब है कर्मफल का सुनिश्चित सिद्धांत, अगर इस किताब को आप पढ़ेंगे तो आपका पूरा विश्वास रहेगा कि हाँ ईश्वर और उसकी व्यवस्था इस संसार में काम करती है। धन्यवाद। अपना नाम? हमारा नाम साथी मालाकार। अच्छा, एक तो दुर्गा पूजा सम्पर्क कथा बोलछी, तो আমরা দুর্গা পুজোর পুরোহিত সম্পর্কে ঝাঁক সম্পর্কে আমরা সেগুলো জেনে নিয়েছি, এবার পুজো সম্পর্কে কিছু আপনি বলতে পারবেন? পারবো, কারণ এবার হচ্ছে আমাদের এই গায়ত্রী মন্দিরে প্রথম শারদীয়া দুর্গা উৎসব হচ্ছে, তো আমাকে একটা বিশেষ পার্ট দেওয়া হয়েছে যেহেতু আমি পাশাপাশি থাকি, এবং গায়ত্রী মন্দিরে এবার যা যা আমরা শিডিউল করছি তার মধ্যে ধরুন অষ্টমী একটা সাংঘাতিক ব্যাপার, কারণ অষ্টমীতে যতজন মহিলা রয়েছে এই মন্দিরের সঙ্গে তাদেরকে মন্দির থেকে তাঁতের শাড়ি দেওয়া হচ্ছে, সেই একরকম শাড়ি পরে আমরা মায়ের অঞ্জলিটা দেব, এবং এটাও স্থির করেছি যে হয়তো দশমীর দিনেও আমরা একরকম শাড়ি শাড়ি পরে সবাই মা দুর্গার নিরঞ্জনে যাব। বা এটা তো খুব ভালো একটা যে সবাই একসঙ্গে একরকমভাবে, তো এখানে তো যারা আছেন তারা আপনারা শাড়ি দেখে মানে এমনি নর্মাল পরছেন নাকি পুরো বাঙালি? অবশ্যই বাঙালি স্টাইলে, আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা সবাই মিলে এই আশেপাশে সমস্ত যারা আদিবাসী বৃন্দ আছে তাদের কাছে গিয়ে গায়ত্রী মন্দিরের ঢঙে তাদের কপালে টিক্কা দেওয়া হচ্ছে এবং অঙ্গু উপাসা হয়ে মন্ত্র পড়া হচ্ছে এবং শঙ্খ বাজানো হচ্ছে এবং ভীষণ ভালো পাড়া থেকে রেসপন্স পাওয়া যাচ্ছে। আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে যে এবার তো এইগুলো সব জানা গেল, গায়ত্রী মন্দিরে যেটা দুর্গাপুজোর আরও একটা প্রধান অঙ্গ সেটা হচ্ছে অষ্টমীর দিন সকালের অঞ্জলি এবং সন্ধি পূজা, এগুলোর কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এখানে? অবশ্যই, অষ্টমী পুজো সকালে পুজো হচ্ছে সবাই দিচ্ছি, তারপরে সন্ধে পুজো হচ্ছে, আর সব থেকে বড়ো কথা হচ্ছে যেহেতু আমাদের গায়ত্রী মন্দিরে সবাই ভেজ সেই কারণে আমাদের নবমীতে একটা ব্যাপার আছে যে মাকে পান্তা ভাত দেওয়া হয় তার সাথে মাছ দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে তো গায়ত্রী পরিবারে তো সবাই শাকাহারী যার ফলে আমাদের মাছটা দেওয়া হচ্ছে কিন্তু সেটা সন্দেশের মাছ। বা এটা একটা খুব অভিনব ব্যাপার, মাছ দেওয়া হচ্ছে মা, নিয়মও ভাঙা হচ্ছে না, দুর্গাপুজোরও নিয়ম ভাঙলো না, অথচ এখানে যেহেতু শাকাহারী পুরো ব্যাপার সেই নিয়মও কিন্তু ভাঙলো না, এটা আমাদের সত্যিই খুব ভালো লাগলো শুনে। আর সমস্ত মেয়েরা মেয়েরা করছে ভীষণ ভালো, সবাই খুব উৎসাহিত মন্দিরের পুজোর ব্যাপারে সব কিছুর ব্যাপারে, এবার দেখা যাক মায়ের কি ইচ্ছা, যা মা করবেন তাই হবে। আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, নমস্কার। ধন্যবাদ। आप कितने सालों से यहाँ जुड़े हुए हैं? मेरे को खुद नहीं मालूम, मैं तो लगता कई जन्मों से जुड़ा हुआ हूँ इस गुरु जी से, कई जन्मों से जुड़ा हुआ हूँ, संपर्क मेरा 93 में हुआ है, लेकिन जैसे वो अपने गुरु से जुड़े हुए थे ऐसे मैं भी जुड़ा हुआ। आप कहाँ रहते हैं? बिल्कुल पास में रहता हूँ, अपनी थ्री क्लास हो सिस्टर। अच्छा अच्छा, गायत्री मंदिर के बारे में हम तो बहुत सुने, सभी कोई बोले हैं,
तो ये मंदिर का सिर्फ इंडिया में ही है या बाहर भी है? नहीं, ये ऑल ओवर वर्ल्ड में गायत्री मंदिर, बड़े बड़े गायत्री मंदिर और बड़े बड़े शक्तिपीठ बन गए हैं और वहाँ पे खूब काम चल रहा है। हिंदू धर्म का प्रचार प्रसार, मनुष्य में देवत्व का विकास, ये एक मूल मंत्र है हमारा, इसी का काम सब जगह हो। আমাদের তো প্রত্যেকের সঙ্গে কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে সবার সঙ্গে আমরা তো ভালোভাবে গল্প করে উঠতে পারলাম না আজকে। কিন্তু এখানে সবাই যখন এসেছেন তখন সবাইয়ের সঙ্গে আলাপ পরিচয়টা তো করে নিতেই হবে। আসুন তাহলে আমরা একে একে সবাইয়ের নাম পরিচয় সব জেনে নিই। আপনার নাম? মমতা গুপ্তা। আপনার কাছে আমি সাথী মালাকার, আমি ডিএল রয় স্ট্রিটে থাকি, একদমই কাছে পাশে। সুনীল লামটি, আমি হাওড়া সাইকিয়ে থাকি। আপনার সঙ্গে তো পরিচয় হয়েছে আমার একটু আগে। জয় গুরুদেব, আমার নাম সুভাষ দাস। আপনি কোথায় থাকেন? এই পাশে তারপর মিলন। মেরা নাম হারিস তোসিমালে, মে রাসবিহারি মিলন কে পাশে। আপ সে ভি থোড়ি দের পহলে পরিচয় হোগে। মেরা নাম অরবিন্দ কুমার জয়সওয়াল হ্যায়, মে চড্ডা বন রহতা হুঁ। আচ্ছা, আপনি কহাঁ সে? আমার নাম সঞ্জীব পাত্র, আমি বালি হাওড়ায় থাকি। আপনি অত দূর থেকে এখানে আসেন কি, প্রত্যেক দিন আসেন? আর ওনার এখন 25 বছর হয়ে গেছে, 25 কি 30 বছর হয়ে গেছে এইখানে উনি যুক্ত আছেন। আর অখণ্ড জ্যোতি যে আমাদের পত্রিকা প্রকাশিত হয়, তার পুরো প্রকাশন মানে পুরো ডিস্ট্রিবিউশনের কাজ উনি সঞ্চালন করেন। আচ্ছা, 30 বছর থেকে। মেরা নাম প্রভাত কুমার ঠাকুর, মে বেলুড় মঠ। আচ্ছা দিদি, এক সেকেন্ড, এক পরিচয়। সবেরে 4 বাজে সে ইয়া डेली मंदिर का साफ सफाई, पूजा बाकी सेवा, जब से मंदिर बना ये कर, और कोई इनका पर्सनल स्वार्थ नहीं। खाना कल में भी ये सुबह 4 बजे डेली आ रहा, जब कोई भी आराम 4 बजे आके यहाँ पे साफ सफाई का पूजा बना। एका दायित्व नहीं है कि एका दायित्व नहीं पड़े जा कोई नहीं, সবার কে সবার কাছে ওনার কৃতজ্ঞ থাকা উচিত। কারণ কি, সবাই তখন ঘুমের নিদ্রায় মগ্ন, উনি 4:30 সময় শীত গ্রীষ্ম বর্ষা পুরো বছর উনি একা এসে ঠাকুরের শৃঙ্গারটা কিন্তু করেন। মানে করোনাকালে মন্দিরও বন্ধ থাকতো, কিন্তু উনি আমাদের এই মন্দিরটা জীবিত রেখে মায়ের প্রসাদ প্রসাদ দেওয়া সব দিন সমস্ত কিছু এবং নিঃশব্দে এটাই তো আসল ছিল। এটাই হচ্ছে আসল ছিল। তবে আশীর্বাদ, খুব ভালো লাগলো আপনাদের সবার সঙ্গে আলাপ পরিচয় হয়ে। এখানে এসে সবার সঙ্গে পরিচয় হয়, এটাই প্রমাণিত হলো যে ভগবানের সেবা করার জন্যে, ভগবানের কাছাকাছি থাকার জন্যে আমাদের আলাদা করে মন্দিরে গিয়ে বসে থাকা বা যে কোনো ধর্মস্থানে গিয়ে শুধু বসে থাকারই প্রয়োজন নেই। আমরা সমস্ত রকম ম্যাটেরিয়াল লাইফ বা জাগতিক দুনিয়ার সঙ্গে থেকেও কিন্তু আমরা চাইলে ভগবানের সেবা করতে পারি, এবং সেটা মানুষের সেবার মাধ্যমেই কিন্তু আমাদের করতে হবে। এই জিনিসটা আবার এনারা এখানে প্রমাণিত করে দিলেন, কেন এখানে যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু নানান ধরনের প্রফেশনাল লাইন থেকে এসেছেন। কেউ কিন্তু শুধুমাত্র এখানে বসে সেবা করে যান না, তাদের নিজস্ব একটা দুনিয়া আছে, তাদের নিজস্ব কাজ কর্ম প্রফেশন সমস্ত কিছু আছে, তারপরেও কিন্তু তারা এসে মানুষের সেবা এবং তার মাধ্যমে ভগবানের সেবাও করছে। আজকে আপনাদের এখানে নিয়ে এসে আমাদের প্রত্যেককে খুবই ভালো লাগলো, আশা করি আপনাদেরও খুবই ভালো লেগেছে। আর শুধু ভালো লাগলে হবে না, আমাদের এই ব্লগের নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অবশ্যই প্রত্যেকে এখানে আসবেন, এসে মন্দির দেখবেন। আর আপনাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না। আজকে তাহলে আসি, আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।